ফেডারেল স্ট্রাকচারকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মহারাষ্ট্র একটা সরকারকে ভেঙে দিল টাকা নিয়ে। এত টাকা কোথায় পাচ্ছ বিজেপি? তোমার কেন সিবিআই হবে না, তোমার কেন ইডি হবে না? কাউকে দিচ্ছ 50 কোটি, কাউকে দিচ্ছ 10 কোটি, কাউকে দিচ্ছ 100 কোটি, কাউকে নিয়ে যাচ্ছ আসাম, কাউকে নিয়ে যাচ্ছ ঝাড়খণ্ড। তুমি সাধু পুরুষ, তুমি মহারাজ, আর আমি আজকে চোর হলাম। বাবা কি সুন্দর, মুখে চন্দন মাখিয়ে দিন। কয়লা দেখছে, আর সিপিএম এর লোকগুলো দেখুন, জগাই মনাই গদাই লজ্জা নাই। আমরা 2011 সালে বলেছিলাম বদল চাই, বদলা চাই না, তাই কিছু করেনি, সব ফাইল পুড়িয়ে দিয়েছে। এই কেস তো সব সিপিএম এর আমলের কেস, শক্ত চোখ ডাকাতরা চুরি করে করে বাংলাটাকে সর্বনাশ করে দিয়েছে। আমি অশান্তি চাইনি বলে আর গায়ে হাত দিতে চাইনি। এখন যদি ফাইলগুলো আমার খুলি, কি সূর্য বল বেরোবে, তো ঘুরি থেকে বেড়াল বেরোবে, কি কুজন বাবু ঘুরি থেকে বেড়াল বেরোবে, কি মিস্টার চৌধুরী, কতগুলো মার্ডার, কত খুন, কত টাকা, কত গরু, কত কয়লা, গায়ে কত ময়লা, বের করবো একটু। আপনাদের তো সিবিআই হয় না, তৃণমূলকে বদনাম করতে হবে। মনে রাখবেন, তৃণমূলের একটা ওয়ার্কারের গায়ে হাত দিলে বেআইনি ভাবে। মধ্যরাতে কেন যাচ্ছ বাড়িতে বাড়িতে লুকিয়ে, মধ্যরাতে ঢুকে পড়ছে, নিয়ে বাড়িতে গিয়ে কাণ্ড করছে। কেষ্টর বাড়িতে তো পুরো কাণ্ড করেছে। আমরা মরে যাব, তবু আমরা মাথা ঝোঁকাবো না, আমরা মাথা ঝোঁকা করবো না, এটাই আমাদের কাজ। আমি এই কথা বলতে আসছি, আমি জানি ওদের কি প্ল্যান আছে, এমনি জিততে পারবে না। ববিকে অ্যারেস্ট করো, অরূপকে অ্যারেস্ট করো, মালাকে অ্যারেস্ট করো, সুভাষিসকে অ্যারেস্ট করো, এটা মাথায় রাখবে। রাজনৈতিকভাবে 34 বছর সিপিএম কে লড়ে এসছি, আর বিজেপিকে এই ক বছর ধরে লড়ছি, বিজেপি সিপিএম কংগ্রেস তিনজনকে। কেউ কেউ বলবে, আরে দিল্লি গেলেই বলছে সেটিং করতে গেছে, আরে নীতি আয়োগের মিটিং আমি যাবো না, আমার রাজ্যের কথা বলবো না, টাকা ট্রান্সফার করতে থেকে। এটা কি ওদের টাকা নাকি? এটা আমাদের এখানকার তুলে নিয়ে যাওয়ার টাকা। এই যে টাকাগুলো তুলে নিয়ে যায় এখান থেকে 60%, দেয় কত, 30%, আর 30% নিজেরা নেয়। এই টাকাটা থেকে গ্রামীণ রাস্তার টাকা আসে, ওরা 40% দিলে আমরা 60% দিই, ওদের নিজেদের টাকা নয়। আমার 100 দিনের কাজের লোকেরা আজ 7 মাস মাইনে পায় না। কই বিজেপির নেতারা, ভাষণে তো কমতি নাই, ভাষণে তো কমতি নাই, প্যার মহাপাতকার নাম পে বহুত ভাষণ চল রা হ্যাঁ, লেকিন কাহা দিয়া।